হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল আকসন। বন্ধুরা, আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমি রাকিবুল ইসলাম আছি আপনাদের সঙ্গে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আমি একটা স্টাফ সিলেকশন কমিশনের ফ্রন্ট পেজে এসে হাজির হয়েছি। আজকে যে ভিডিওটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে যারা কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি লেভেল এক্সামিনেশন 2018 দিয়েছিলেন তাদের ফাইনাল রেজাল্ট বেরিয়ে গেছে। তো তাদের ফাইনাল রেজাল্ট বেরিয়ে গেছে। আপনারা যারা পরীক্ষা দিয়েছেন, পরীক্ষায় বসেছিলেন, তাদের যাদের আশা আছে তারা অবশ্যই তাদের লিস্টটা দেখে নাও। তোমাদের রেজাল্ট বেরিয়ে গেছে, পিডিএফ ডাউনলোড করে তোমরা সেখান থেকে দেখে নিতে পারো নিজেদের রেজাল্ট। আর তাছাড়া আরও একটা রেজাল্ট তার সঙ্গে বেরিয়েছে, সেটা হচ্ছে যে ডিক্লারেশন অফ দ্যাট রেজাল্ট অফ টায়ার 2 of combined higher secondary 10+2 level examination 2019 for shortlisted the candidate to appear in skill test or typing test। মানে টাইপিং টেস্টের জন্য আবার যারা 19 সালে যারা পরীক্ষা দিয়েছিল তার টায়ার 2তে তারা যারা শর্ট লিস্টেড হয়েছে অবশ্যই তাদেরকে এখন টাইপিং টেস্টের জন্য ডাকা হবে। তো যারা যারা অ্যাপিয়ার হয়েছে তাদের লিস্টের নাম আসছে, তোমরা অবশ্যই তোমাদের নামটাকে সেখান থেকে ফাইন্ড আউট করে নাও এবং তোমরা নিজেদেরকে তৈরি করো যাতে তোমরা টাইপিং টেস্টও আরও হয়ে যেতে পারো। অল দ্য বেস্ট, সবাইকে ধন্যবাদ। থ্যাংক ইউ বন্ধুরা।